আপনি যদি নষ্ট বাতিল হওয়া তাতালটি রিপেয়ার করতে চান তাহলে আপনার এরকম একটি কেবল এবং এই যে আপনার বাতিল করা যে তাতালের যে খোলটি বা প্লাস্টিকের যে খোলটি সে পর্যন্ত ঠিক এরকম আমার মতো এরকম একটি কেবলের দরকার হবে। এই কেবলটি অবশ্যই আপনি ঠিক করে রেখে দেবেন এবং বাজার থেকে এরকম একটি মাথা, তাতালের মাথা প্লাস আমার পুরাতন সেই সাথে বাজার থেকে এরকম একটি কয়েল আপনি কিনে নেবেন। কয়েল কিনে নেওয়ার পরে বন্ধুরা আপনি আমার মতো ঠিক এবার সেটিংসটি করে নেবেন। আমি যেভাবে সেটিংসে দেখবো ঠিক সেভাবে দেখুন বন্ধুরা, আমি কয়েলটি এখন খুলে নিলাম। খুলে এটা হলো কয়েলের মেনু, এটাতে কয়েলের সম্পূর্ণ লেখা আছে এবং এই কয়েলটি এখন আমার এই খোলের মাপ অনুযায়ী আমি সেটিং করবো আমার কেবলের সাথে। তখন আমি আমার কেবলটি এখানে সংযুক্ত করছি। আপনারাও ঠিক এভাবে কয়েলটি সংযুক্ত করবেন আমার মতো করে। তো এখানে সংযুক্ত হলে আমি নাটগুলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আপনি তাড়াতাড়ি যে স্টিল কভারটি আছে স্টিল কভারের মধ্যে কয়েলটি খুব সুন্দরভাবে এভাবে ঢুকিয়ে দিবেন, যেভাবে লাগাবেন। এবং আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে নাটের যে পেঁচগুলো আছে পেঁচগুলোর ফুটো এগুলো যেন ঠিকঠাক মতো বসে। এখন আমি আমার যে তাতালের যে তারটি এখন আমি এখানে জোড়া লাগিয়ে দেবো। জোড়া লাগিয়ে আমি আমার এই প্লাস্টিক কভারের সাথে এটা সুন্দরভাবে সেটিং করে দেব, যা আপনারা এখন দেখছেন বা দেখতে থাকুন। তো দেখুন আমি যে কেবলটি এখানে লাগালাম, তো এটা যেহেতু তার ছোট হয়ে গেছে আমি এটা আবারও নতুন করে খুলে আবারও নতুন ঠিক করে আবার এটা লাগাবো। অবশ্যই আপনারা ওইভাবে দেখে নেবেন যাতে করে তাতালের তার যাতে কয়েল বা প্লাস্টিক কভারের ভিতরে ঢুকে না থাকে, ঠিক সঠিক মাপ অনুযায়ী এটা দিয়ে নেবেন। তো আমি এটা দেখুন এইটা দিয়ে আমি আবার এটা বৃদ্ধি করে নিচ্ছি, বড় করে নিচ্ছি যাতে করে তারটি ঠিক জায়গা মতো বসে। তোমরা ঠিক এভাবে আপনার তারটি এমনভাবে পেঁচিয়ে দিবেন যাতে করে খুলে না যায় এবং শর্ট সার্কিট যাতে না হয়, লুজ কানেকশন যাতে না থাকে। ঠিক সেভাবে তাতালের কয়েলের সাথে তারটি সুন্দরভাবে জয়েন্ট করে দিবেন আমার মতো করে। জয়েন্ট কমপ্লিট হয়ে গেলে আপনি আগে অবশ্যই দেখে নেবেন আপনার তাতালের কয়েলের সাথে তারটি ঠিকঠাক মতো জায়গা মতো বসে কিনা। যদি সেটিং হয়ে যায় তাহলে আপনি এরকম কালো কস্টেপ দিয়ে বা লাল হোক যাই হোক কস্টেপ দিয়ে খুব সুন্দরভাবে এখানে জড়িয়ে দিবেন যাতে করে একটি অপরটির সাথে লেগে না যায়। কারণ যদি একটি তার আরেকটির সাথে লেগে যায় তাহলে কিন্তু এটা ফায়ার করবে। বন্ধুরা দেখুন আমার এই তাতালি কয়েলের সাথে তার সংযোগ করার পরে আমার টেপ দিয়ে খুব সুন্দরভাবে এটা পেঁচে দিয়েছি। তো অবশ্যই জয়েন্টগুলোর দিকে ফলো রাখবেন যাতে করে একটু ফাঁকা না থাকে। যদি তার একটু ফাঁকা থেকে থাকে তাহলে বন্ধুরা এটা আপনার শর্ট সার্কিট হতে পারে, আপনার বডি হতে পারে। তো এটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন যাতে বডি না হয়, কারণ বডি হলে কিন্তু আপনি কাজ করার সময় আপনাকে শর্ট করবে। তো আমার এটা আমার তো বন্ধুরা আমার এটা তখন টেপ জড়ানো কমপ্লিট। এখন আমি আমার বডির সাথে তাতালের যে বডি সেই বডির সাথে আমি এটা সুন্দরভাবে সেটিং করে দিব। তখন আমি আমার বডিটি তাতালে বডিটি ভাবে লাগিয়ে এখন আমি নাট দিয়ে এটা আটকে দিব যাতে খুলে না যায়।
আমার এটা দেখুন নাট দিয়ে লাগানো কমপ্লিট। এখন আমি আমার যে আগের যে পুরাতন মাথাটি তাহলে সেটাই আমি এখন এখানে সেটিং করছি। ঠিকভাবে সেটিং করবেন এবং এখানে যে দুই পাশে যে নাটগুলো সেই নাটগুলোটি লাগিয়ে দেবেন। লাগানো কমপ্লিট। এখন আমি এটাকে চেক দেবো যে আসলে আমার সেটিংটি কমপ্লিট হলো কিনা। সো বন্ধুরা দেখুন আমি এটা এখন কারেন্টের লাইনে দিয়েছি ভোল্টে। এখন দেখবো যে আসলে এটা শর্ট করে কিনা। এটা যদি শর্ট করে বন্ধুরা তাহলে কিন্তু মারাত্মক বিপদ। অবশ্যই দেখবেন যাতে আপনার এটাতে তাহলে টেস্টটা ধরে আগে দেখবেন, কাজ করার আগে অবশ্যই টেস্টটা ধরে চেক করে দেখবেন এটাতে আসলে শর্ট কানেকশন আছে কিনা। তো